My dear friends, Assalamu alaikum. Welcome to Medicine and Health Info channel again. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা ভিটামিন সি ট্যাবলেট, যেটির নাম হলো সি রিচ চিউয়েবল ট্যাবলেট, যেটির মাত্রা 250 মিলিগ্রাম, এবং এই ট্যাবলেটটির কাজ, জেনেরিক নাম, প্রস্তুতকারক কোম্পানির নাম, দাম, খাওয়ার নিয়ম এবং সাইড এফেক্ট সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। বন্ধুগণ, আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ভিটামিন এর অভাবজনিত সমস্যায় প্রচুর কষ্ট পেয়ে থাকি। এর মধ্যে ভিটামিন সি অন্যতম। ভিটামিন সি এর অভাবে বিভিন্ন ধরনের রোগ হতে পারে। তাই ভিটামিন সি এর অভাবজনিত সমস্যা সমাধানের জন্য আমরা যে মেডিসিন বা ট্যাবলেটটি সেবন করতে পারি তার নাম হলো সি রিচ চিউয়েবল ট্যাবলেট, যেটির মাত্রা 250 মিলিগ্রাম। এটির গ্রুপ বা জেনেরিক নাম হলো অ্যাসকরবিক অ্যাসিড। এটির প্রস্তুতকারী ও বিপণনজাতকারী কোম্পানির নাম হলো জেনারেল ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ট্যাবলেটটির প্রতি পিসের দাম 1 টাকা 90 পয়সা। এই ভিটামিন সি ট্যাবলেটটি বিভিন্ন ধরনের কাজে বা বিভিন্ন ধরনের রোগের জন্য সেবন করা হয়ে থাকে, যেমন স্কার্বি রোগের প্রতিকার ও প্রতিরোধ করে, ক্ষত সারাতে এবং ভাঙ্গা হাড় সারাতে সাহায্য করে। এটি আয়রন এর শোষণ বাড়ায় এবং রক্ত শূন্যতা রোধে সাহায্য করে। এটি লোহিত কণিকা এবং হিমোগ্লোবিন উৎপাদনে সহায়তা করে। যে কোনো ধরনের ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে রক্ষা করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঠান্ডাজনিত রোগের প্রতিকার ও প্রতিরোধে সাহায্য করে এবং সুস্থ সবল শিরা, উপশিরা, মাড়ি ও দাঁত গঠনে সাহায্য করে থাকে। এটি খাওয়ার নিয়ম হচ্ছে, প্রত্যেক ব্যক্তি দৈনিক 1টি করে ট্যাবলেট সেবন করতে পারবে কিংবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। প্রত্যেক ওষুধেরই কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তাই এই ট্যাবলেটটি সেবনের পর কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন অত্যধিক মাত্রায় ব্যবহারে ডায়রিয়া, মাথা ব্যথা, লৌহ শোষণ ক্ষমতায় মাত্রাধিক্য হতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে এটির ব্যবহার সম্পূর্ণ নিরাপদ, তবে প্রতিদিন 5 গ্রাম বা এর বেশি মাত্রায় গ্রহণ করলে গর্ভপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সকল ঔষধ আলো ও আর্দ্রতা থেকে দূরে 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নিচে রাখুন এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। ধন্যবাদ।